অনেক দিন থেকেই আমার সুইং মেশিন কেনার ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটা আজকে পূরণ হলো। কিন্তু আমার ইচ্ছা ছিল যে ব্রাদার সুইং মেশিন নেওয়ার, কিন্তু ব্রাদার সুইং মেশিনটা 2020 থেকে আর স্টকই হয় না ফ্লিপকার্ট কিংবা অ্যামাজনে, যে মডেলটা আমি নেব ভেবেছিলাম। তাই ভাবলাম আর স্টক হবে না, সেই আশায় থেকে লাভ নেই, যখন ইচ্ছে আছে তখন নিয়েই নিই। আমার হাজব্যান্ড কলকাতা থেকেই এই উষা মার্ভেলা মেশিনটা কিনলো। জাস্ট সুইং মেশিন হলেই হলো, তাই ব্রাদারের ইচ্ছা থাকা সত্ত্বেও সেই ইচ্ছাটা আমি এখন ছেড়ে দিয়ে এই মেশিনেই খুশি। মেশিনটা আমি হাতে পেয়ে গিয়েছি, আর সত্যি আমার খুশি দেখে কি, আমার সঙ্গে আমার মেয়েও খুব খুশি। এখন শুধু এটাই চিন্তা যে কি তৈরি করব। আর একটা ব্যাপার, আমরা কোথায় রাখবো? ভীষণ চিন্তা যে সুইং মেশিনটা কোথায় রাখা হবে।